এর আগেও পাখির আক্রমণ নিয়ে একটি ভিডিও আপনাদের আমরা প্রথমে দেখিয়েছি, যেখানে আপনারা পাখির চমৎকার হামলাগুলো দেখেছেন। কিন্তু আজকের ভিডিও আগের ভিডিওর চেয়ে বেশি দারুণ হতে যাচ্ছে, যার কারণ এই ভিডিওতে থাকা পাখি তো আছেই, কিন্তু এই ভিডিও থেকে আপনারা খুব সুন্দর কিছু জিনিস জানতে পারবেন। তো চলুন শুরু করি। যত শিকারী পাখির কথা আসে তার মধ্যে পেঁচা অন্যতম। হয়তো আপনার এই কথা বিশ্বাস করতে একটু কষ্ট হবে, কারণ পেঁচা দেখতে খুবই কিউট লাগে, কিন্তু বাস্তবে এটি একটি শিকারী পাখির সাথে সাথে যথেষ্ট বুদ্ধিমানও, যার প্রমাণ হচ্ছে এই ক্লিপ। এই পেঁচা দূর থেকে আসা শুয়োরকে দেখে যখন তাকে শিকার করতে চায়, তখন তার সাইজ বড় দেখে তাকে শিকার করার প্ল্যান ক্যান্সেল করে দেয়। কিন্তু সে ভয় পেয়ে চলে যাওয়ার বদলে নিজের সাইজ বড় করে শুয়োরকে ভয় দেখিয়ে শুধু এখান থেকে তাড়িয়েই দেয় না, বরং শিকারও খুব চমৎকারভাবে করে। এটি কিভাবে করে তা আপনাদের অবশ্যই জানা উচিত। মূলত শিকারের সাকসেস হওয়া এই শিকারী পাখির সফলতা তার উড়ানেই। কারণ যদি আমরা তার তুলনা ফ্যালকনের মতো পাখির সাথে করি, যে কিনা সবচেয়ে দ্রুত ওড়ে, যেখানে ফ্যালকন বিজলির গতিতে হামলা করে, কিন্তু পেঁচা হামলা করে খুব নীরবে। আর এটা হয় তার পাখার গঠনের কারণে। কারণ যেখানে ফ্যালকনের পাখা বাকি পাখির মতো স্বাভাবিক লাগে, তো পেঁচার পাখা দেখবেন কাঁটায় ভরা, যার কিনারের অংশেও লোমে ভরা, যার কারণে সে এমন গঠন পায় যে বাতাস নিচের অংশের চেয়ে ওপরের অংশে বেশি জোরে প্রবাহিত হয়, যাতে বাতাসের ঝড় প্রবাহিত হয় এবং পেঁচাকে সামনে এগোতে সাহায্য করে। কিন্তু সে এই পাখার সাহায্যে কি কর্মকাণ্ড করে বেড়ায় তা আপনারা এই এক্সপেরিমেন্টের সাহায্যে দেখুন, যেখানে সেন্সিটিভ মাইক লাগিয়ে পেঁচা, কবুতর আর ফ্যালকনকে ওড়ানো হয়। এর মধ্যে যখন কবুতর আসে তার পাখার আওয়াজ সবচেয়ে বেশি হয়। এরপরে পেরিগ্রেন ফ্যালকনের বেলায় এই শব্দ একটু কম হয়। কিন্তু এবার পালা হচ্ছে পেঁচার। সে উড়ান তো দেয় ঠিকই, কিন্তু তার শব্দ সেন্সিটিভ মাইক বুঝতেও পারে না, যার সুযোগ নিয়ে এই পেঁচা রাত হতেই শিকারে বেরিয়ে পড়ে। কিন্তু তার শিকারের আগে এই ক্লিপটি নজর করুন, যেখানে একটি সাপ এই পেঁচাকে তার কুণ্ডলিতে পেঁচিয়ে ধরেছে, কিন্তু দেখে মনে হচ্ছে পেঁচা তো মরেই গেছে। একটি লোক এসে যখন তাকে ছুটিয়ে দেয়, তো পেঁচা দ্রুত পালিয়ে যায়। কিন্তু পেঁচা আর সাপের আসল যুদ্ধ তো এখানে হতে যাচ্ছে, যা এই ক্লিপের চেয়েও বেশি রোমাঞ্চকর হবে। এখানে ওপরে বসা এই পেঁচা ক্ষুধার্ত ছিল। তখন তার নজর নিচে এই গর্ত থেকে বেরোনো সাপের ওপর পড়ে, যাকে দেখে সে তাড়াহুড়ো করে না এবং ওপর থেকেই সাপের ওপর নজর করে তার সঠিক ঠিকানায় যাওয়ার অপেক্ষা করে। এরপর সাপ যখন তার একদম কাছাকাছি আসছিল, তখন সে তার উপর হামলা করার জন্য তার কাছে চলে আসে, যেখানে এই সাপও লড়াই করার জন্য তৈরি হয়ে যায়। আর পেঁচা তো রেগে ছিলই। সে তার ওপর হামলা করার জন্য যখন সামনে এগোয়, সাপ তাকে আক্রমণ করে তাকে কামড়ে ধরে। এতে পেঁচাটি ঘাবড়ে গিয়ে ছটফট করতে থাকে, কারণ সাপ পেঁচার টুটি কামড়ে ধরে, যার কারণে সে হামলা না করতে পেরে তার কুণ্ডলির মধ্যে আটকে পড়ে যায়। এবং অবশেষে পেঁচাও তাকে শায়েস্তা করেই ফেলে। সে তো সাপকেই জীবন্ত খেয়ে ফেলে। কিন্তু হামলাওয়ালা ভিডিওর কথা যদি বলি, রাত হতেই তার চোখের জ্যোতি বেড়ে যায়। এছাড়া সে ইঁদুরের আওয়াজও শুনতে পেত। এরপর সে উড়ে এখানে চলে আসে, এসে নিচে থাকা এই ইঁদুরকে খুব মনোযোগ সহকারে দেখতে থাকে। ইঁদুরের পেছনে যাওয়ার পর তার পিছু ফিরে তাকানোর প্রয়োজন ছিল না, কারণ তার ঘাড় 270 ডিগ্রি পর্যন্ত ঘুরে যায়। এখন এই ইঁদুরকে সে টার্গেট করে ফেলেছে। এরপরে সে উড়ান দেয় এবং কোনো রকম শব্দ না করে ইঁদুরের ওপর ঝাঁপিয়ে পড়ে। এখন এই ইঁদুর তো মারা গেছে, কিন্তু এখন পেরিগ্রেন ফ্যালকনের হামলার পালা। কারণ ওড়ার ক্ষেত্রে একে সম্রাট বলা হয়, যার হামলা এত দ্রুত হয় যে আপনি এর হামলা ততক্ষণ পর্যন্ত দেখতে পারবেন না যতক্ষণ না আপনি স্লো মোশনে দেখবেন। মূলত এটা হয় তার সুপার পাওয়ার স্পিডের কারণে, যা এত দ্রুত হয় যে তার টক্কর কোনো স্পোর্টসিং কারের সাথে হলেও সে তার চেয়ে দ্রুত যেতে সফল হবে। কারণ আপনারা যখন পৃথিবীর সবচেয়ে দ্রুততম প্রাণীর কথা ওঠালে চিতার নাম নেন, সেখানে এই পাখি এটি মিথ্যা প্রমাণ করে 360 কিলোমিটার প্রতি ঘন্টার কাছাকাছি স্পিড হাসিল করার ক্ষমতা রাখে, যা সে তার পাখার এরকম গঠনের জন্য করতে পারে। এবং এই পাখার ব্যবহার করেই সে কবুতর শিকার করতে বেরিয়ে পড়ে। প্রথমে সে এই উঁচু বিল্ডিংয়ে উড়ান দিয়ে এই উঁচু জায়গায় এসে বসে। যখন সে শহরের গলিতে কবুতরকে উড়তে দেখে, তখন সে বেরিয়ে পড়ে তার উপর ঝাঁপিয়ে পড়ার জন্য। আপনাদের বলে দিই, এর সবচেয়ে ভয়ঙ্কর দিক হচ্ছে উড়তে উড়তে শিকার করা, যা এই কবুতরের ওপর সে করতে যাচ্ছে। এত কবুতরের মধ্যে সে যে কোনো একটিকে তার টার্গেট করে এবং বেরিয়ে পড়ে তাকে ধরার জন্য।
কিন্তু তার পেছনে যাওয়ার পরও সে যখন তাকে ধরতে পারে না, তো এবার পালা আসে তার দ্বিতীয় পদ্ধতির, যা হচ্ছে ছো মারা। সেই কবুতরকে নিশানা বানিয়ে সে তার পাখাকে ভাঁজ করে রকেটের মতো তার দিকে এগোতে থাকে, এবং কবুতর যেভাবে তার কাছে বন্দী হয়ে যায় সেরকম হামলা এখানেও হতে যাচ্ছে। কারণ তাদের ধরতে ব্যর্থ হওয়া এই ফ্যালকন এখানেও উড়তে উড়তেই শিকার করতে যাচ্ছে, যা থেকে বাঁচা এই কবুতরের পক্ষে অসম্ভব হবে। সে পুরো স্পিডে এগোয় এবং কবুতরকে ধরে ফেলে। ফ্যালকন প্রজাতির একটি পাখি গির ফ্যালকন। তার হামলা দেখতে চাইলে এই ক্লিপটি দেখুন, যেখানে এই গির ফ্যালকনের মালিক তাকে শিকার করার জন্য উড়িয়ে দেয় এবং সেও দ্রুত ক্যানাডিয়ান গুজবার্ডকে কামড়ে ধরে, যে সাইজে তার চেয়েও বড় ছিল, যার উপর হামলা করার পর সে তার ঘাড় তার থেকে ছাড়াতেই পারছিল না। মৌমাছির বাসায় মুখ ঢুকিয়ে মধু খাওয়ার কাজ কেবল হানি বেজারি করে, কিন্তু এখন একটু পরিচিত হয়ে নিন এই বি ইটার পাখির সাথে, যে মৌমাছির মধু নয় বরং মৌমাছিদেরই খায়। এবং এই ক্লিপে আপনি তাদের এমন করতে দেখতে পাবেন, যেখানে একটি লিজার্ড উড়ন্ত মৌমাছিদের খাচ্ছিল, কিছুটা দূরে এই পাখিও তাদের বেছে বেছে ওঠাচ্ছিল এবং তাদের নিয়ে বাচ্চাদের পেট ভরাতে চলে যায়। এখন একটু ঈগলের ওপরও চোখ দিন, কারণ শিকারী পাখির মধ্যে তাদের সবার ওপরে রাখা হয়। তাদের প্রথম ক্লিপ এটা দেখুন, যেখানে সে এই সাপের ওপর হামলা করতে পৌঁছেছে, কিন্তু সাপ তার ওপর হামলা করে দেয়, যাতে সে তো বেঁচে যায়, কিন্তু এই সাপের হাত থেকে তাকে কে বাঁচাবে? এই ঈগল অবশেষে সাপের ওপর হামলা করে তাকে মুঠির মধ্যে ধরে ফেলে উড়ে যায়। এবং এরকমই হয় এই রেটিলিস সাপের সাথে, যে এখান দিয়ে যাওয়া এক কাঠবিড়ালির ওপর হামলা করে তাকে মেরে ফেলে। কিন্তু এখন হচ্ছে তার মৃত্যুর পালা, যার জন্য তার যমরাজ হচ্ছে এই হক, যার ওপর সাপের কোনো হামলা কাজে আসে না এবং সে হকের হাতে খুব সহজেই মারা যায়। কিন্তু হক এখানে হারবে, কারণ সে এক মায়ের সাথে পাঙ্গা নিয়ে নিয়েছে। মুরগি এবং হকের এই লড়াইয়ের ওপর খেয়াল করুন, যেখানে হক হামলা করতেই সে তার বাচ্চাদের বাঁচানোর জন্য তার উপর দ্রুত কাউন্টার অ্যাটাক করে দেয়। এই অ্যাটাক এতটাই ভয়ঙ্কর ছিল যে হক ভয় পেয়ে কোনায় পালিয়ে যায়। বিংশ শতাব্দীতে আচমকা এক ঘটনা লোকেদের মাঝে ছড়িয়ে পড়েছে, যা ছিল এই পাখিদের দ্বারা দুধ চুরি করা, যা আজও দেখা যায়। কিন্তু এখন এক লেভেল আপ হয়েছে, কারণ এখন এই পাখি সরাসরি গাভীর ওপর হামলা করে, যার জন্য গাভীকে বাঁচাতে গোয়াল ঘরে জাল লাগিয়ে দেওয়া হয়। এমনকি সে তো এত বুদ্ধিমান হয় যে আইস সাইকেল থেকেও পানি বার করে তার তৃষ্ণা মিটিয়ে ফেলে। এই মাঠে থাকা লেপিং বার্ড তো আপনি দেখতেই পাচ্ছেন, কিন্তু তাদের মধ্যে থাকা সাপকে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, যার ওপর হামলা করার জন্য এরা সবাই একজোট হয়েছে এবং তাকে ঘিরে ধরে তার উপর হামলা করতে থাকে, যাতে সে তাদের এলাকা থেকে দূর করতে পারে। কাককে কলসিতে পাথর ফেলে তৃষ্ণা মেটাতে তো আপনারা সবাই দেখেছেন, কিন্তু কাক যে সাপের মুখোমুখিও হতে পারে এটা হয়তো কেউ ভাবতেও পারবে না। কিন্তু একটু এই কাককে দেখুন, সে জানে সাপ হয়তো তাকে মেরেও ফেলতে পারে, কিন্তু তবুও সে সাপের ওপর হামলা করার জন্য তর সইতে পারছিল না। ওয়েল, এই ছিল আজকের ভিডিও। কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সাথে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।